हाई फ्रेंड्स, आमी सुभद्रा, वेलकम बैक टू माई चैनल। आज आमी लरियल प्यारिस टोटाल रिपेयर 5 रैपिड रिवाइवर डीप कंडिशनर रिव्यू निये चले एसेछि। এই কন্ডিশনারটা আমি কিছুদিন ইউজ করেছি, আর আমার লরিয়াল শ্যাম্পুরও একটা ভিডিও আগেই করা আছে। আমি এটা ইউজ করে দেখেছি যে কেমন, এরপর আমি এই রিভিউ দিচ্ছি। প্রথমেই বলে দিই, এটা কোনো স্পন্সর ভিডিও নয়, এটা পুরো আমার নিজের, আমি ইউজ করে তবেই এই প্রোডাক্টটা রিভিউ দিচ্ছি। আপনারা জানেন কি লরিয়ালের যে প্রোডাক্টগুলো হয়, যে শ্যাম্পুগুলো হয়, খুবই ভালো হয়, বেশ ভালো, কিন্তু কারো শ্যুট করে কারো করে না, সেটা আলাদা ব্যাপার। দেখুন উপরে লেখা আছে লরিয়াল প্যারিস টোটাল রিপেয়ার 5 র্যাপিড রিভাইভার ডিপ কন্ডিশনার 2 টাইম রিপেয়ার উইথ মাইক্রোসেরামাইড ড্যামেজ হেয়ার। এটা পুরোটাই ড্যামেজ হেয়ারের জন্য। তাহলে প্রথমেই চলে যাওয়া যাক প্যাকেজিংয়ে। প্যাকেজিং দেখুন, এরকম একটা টিউবে আসে, উপরে সাদা, নিচে মেরুন কালার, খয়েরি কালারের একটা টিউব। আর আমার হাতে যে কন্ডিশনারটা আছে এর প্রাইস হচ্ছে 240 টাকা, আর এটার নেট ওয়েট হচ্ছে 180 ml, মানে 180 ml এ 240 টাকা দাম। সেলফ লাইফ হচ্ছে 3 ইয়ার্স, 3 বছর আপনি এটা ইউজ করতে পারবেন। এটা একটা ট্রাভেল ফ্রেন্ডলি প্রোডাক্ট, আপনি নিয়ে যেতে পারবেন, কোথাও পড়ে যাওয়ার ভয় থাকবে না। এভাবে ক্যাপটা বেশ খোলে, আর এটা যখন বন্ধ হয় এরকম একটা সাউন্ড করে বন্ধ হয়, তাই এটা খোলার ভয় থাকে না, আপনি যেখানে এখানে নিয়ে যেতে পারবেন ব্যাগে নিয়ে। আর এই কন্ডিশনারটা কেমন সেটা বললে, এটা একটা নর্মাল কন্ডিশনার টাইপের। হ্যাঁ, এটা ডবল রিপেয়ার উইথ মাইক্রোসেরামাইড ড্যামেজ হেয়ার, এটা ড্যামেজ হেয়ারের জন্য, কিন্তু আমি ইউজ করে দেখেছি যে এটা একটা নর্মাল কন্ডিশনারের মতো। অন্যান্য কন্ডিশনার, মানে আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ট্রেসমিটা যখনই কন্ডিশনার করা হয় তখন কি হয়, 2-3 দিন থেকে যায় ওই কন্ডিশনার, হেয়ার বেশ সিল্কি টাইপের থাকে। কিন্তু এটা আপনি ইউজ করে দেখবেন, মানে আমি ইউজ করে যেভাবে দেখেছি সেটা এই 1 দিনের মতো থাকে ঠিকঠাক, ওই সিল্কি টাইপের, কিন্তু আর আগে থাকে না। দেখুন উপরে লেখা আছে লরিয়াল প্যারিস টোটাল রিপেয়ার 5 র্যাপিড রিভাইভার ডিপ কন্ডিশনার 2 টাইম রিপেয়ার উইথ মাইক্রোসেরামাইড ড্যামেজ হেয়ার। এটা পুরোটাই ড্যামেজ হেয়ারের জন্য, যাদের চুল নষ্ট হয়ে গেছে, মানে ওই দুমুখো চুল হয়ে গেছে, রাফ আছে চুলগুলো, এই টাইপের জন্য আপনি এটা ইউজ করতে পারেন। আর এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস আছে, এর মধ্যে এটা অবশ্যই প্রাকৃতিক নয়, এটা হার্বাল প্রোডাক্ট নয়, এটা এর মধ্যে কেমিক্যাল আছে, কিন্তু মিনারেলস নেই, তাই আপনি এটা নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। একবার ট্রাই করে দেখুন, যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটা ইউজ করুন। একটা ছোটো প্যাক নিয়েও আপনি ইউজ করতে পারেন, তারপর যদি ভালো লেগে থাকে তাহলে আপনি এটাকে পরে পারচেস করে আবার ইউজ করবেন। এই কন্ডিশনারটা পুরোটাই ড্যামেজ হেয়ারের জন্য, এই জন্য লরিয়ালের যে টোটাল রিপেয়ার 5 ড্যামেজ হেয়ারের যে শ্যাম্পুটা আছে, এটা আমি ইউজ করেছি, এই দুটো ইউজ করে তবে রিভিউ করছি। আর লরিয়াল তো আমাদের এদেশে থেকে বিদেশেও চলে, যেমন নিউ ইয়র্ক, প্যারিস, সব জায়গাতেই এই প্রোডাক্টগুলোর চল আছে। তো বেশ ভালো, খারাপ বলবো না, এগুলো বেশ ভালো, আপনি ইউজ করে দেখতে পারেন যে আপনার কেমন লাগলো। আমাকে আবার কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল, খারাপ না ভালো, আপনি অবশ্যই কমেন্ট করবেন। ফ্রেন্ডস, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকন আছে ওটাকে প্রেস করে অল করে দেবেন। এর ফলে কি হবে, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, আর আপনি অতি সহজেই দেখতে পাবেন। আর যদি আর অন্য কোনো প্রোডাক্টের আপনি রিভিউ জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করুন, আমি যত তাড়াতাড়ি পারবো রিভিউ দিয়ে দেবো। থ্যাংক ইউ ফর ওয়াচিং।